হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আর দিদি আমার চ্যানেলে আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। চ্যালেঞ্জটা হচ্ছে বিরিয়ানি চ্যালেঞ্জ। এটা হচ্ছে কে কত সেকেন্ড মিনিট আগে, এটা না, কিন্তু কে কত আগে খাওয়াটা শেষ করতে পারবে। তো আর যে জিততে পারবে সে পাবে 1000 টাকা। তো চলো আমরা আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা শুরু করি আর দেখা যাক কে জেতে আর কে এই 1000 টাকা জেতে। চলো। বিরিয়ানিটা কে বানিয়েছে বল? হ্যাঁ, বিরিয়ানিটা বানিয়েছে হচ্ছে আমার দিদি। আর তোমাদের যদি এই বিরিয়ানিটার রেসিপি চাই তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আমরা ডেসক্রিপশন বক্সে এটা দিয়ে দেব। যদি চাও তাহলেই নেক্সট ভিডিওতে তোমরা এই বিরিয়ানির ভিডিওটা পেয়ে যাবে। তো চলো আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করি আর কে যেতে এই 1000 টাকা সেটাও দেখা যাক। চলো স্টার্ট। টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে, আর কি বলবো, টেস্ট খুবই সুন্দর হয়েছে। পুরো খেয়ে সাফ করতে হবে। মা বলতে ভালো হয় না রে, ভালো হয়েছে, আমি মিথ্যে বলি না। কেমন লাগছে বল?
পেট আমার পুরো ভরে গেছে, আমি আর পাচ্ছি না। এই নে, এটা তোর 1000 টাকা পুজোর ইনকাম। যাই হোক, তো আমার আর এই সাদাটুকু বাকি, আর ওর পুরো থালা ভর্তি। হাতটা সরা। এই যে তো আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা কিছুটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দেবে যাতে আমার ভিডিও সব থেকে আগে দেখতে পাও তোমরা। তো চলো, আমাদের চ্যালেঞ্জ ভিডিওতে তো আমি উইনার হলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, তাহলে আমারও ভালো লাগবে। আর আমি আর দিদি আরও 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 অনেক ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসতে পারবো। তো চলো, এখানেই টাটা, তোমরাও ভালো থেকো। তো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা। প্লিজ প্লিজ, ভিডিও হয়ে যাওয়ার পরে সবকে দিয়ে দিয়েছে, তার মানে 500 টাকা আমার, 500 টাকা ওর, দে 500 টাকা দে। ও সাদা অংশ খায়নি ডিমে, তাই 500 টাকা আমাকে দিয়ে দিয়েছে।